সো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো অসাধারণ একটি অ্যাপস। আসলে আমাদের অনেকের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক নেই। আমরা অনেকে চাই যদি আমাদের ফোনে একটু ফিঙ্গারপ্রিন্ট লক হয় তাহলে খুব ভালো হয়। তাই যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক নেই তারা আজকের অ্যাপসটি ব্যবহার করে ফিঙ্গারপ্রিন্টের মজা নিতে পারবেন। তো আজকের অ্যাপসটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যাপসটিতে প্রবেশ করছি। অ্যাপে প্রবেশ করার পর অ্যালো দিবেন। এরপর গ্রান্টেড নাও, গো টু সেটিংয়ে যাবেন, গিয়ে কিছু পারমিশন দিয়ে নেবেন। এখানে চাচ্ছে আপনার যে ওয়ালপেপারটা সেটা জানি থাকে, আপনি সেট ওয়ালপেপারে দিয়ে দিবেন। নিচেরটা দিবেন হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিন এবং অ্যালাউ দিয়ে দিবেন। তো এখন আপনি গ্রেট স্টার্টে ক্লিক করে আপনি সরাসরি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। তো দেখুন আমি এখন এখানে ক্লিক করছি, সাকসেস দেখাচ্ছে। তো চলুন চেক করে আসা যাক ঠিকমতো কাজ করে কিনা। আমি আমার ফোনটা লক করছি। তো দেখুন বন্ধুরা, লক চলে এসেছে। তো আমি এখন যদি করি তা দেখুন ফেল দেখাচ্ছে। আমি যে আঙ্গুলটা দিয়ে দিয়েছিলাম সেটা দিয়ে যদি দিই তো দেখুন সাকসেস। সো বন্ধুরা, এটাই ছিল ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকমের আরও অসাধারণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এবং ভালো লাগলে কমেন্ট করতে পারেন এবং আপনি কোন বিষয়ে ভিডিও চান তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।